নদীর মতো চলতে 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 হুগলি জেলা 10 ঘোড়া আজ সাউন্ডের সাথে কম্পিটিশন করতে আসছিস। রাস্তাটাই তো ঠিক করতে পারছিস না রে, তুই আবার আমাদের সঙ্গে কম্পিটিশন করবি। 2023 সালের এমন হার্ডবেস মারবো না, পাঁচইপুরের বাসে তুলে চুলাইপুরের বাস স্টপে গিয়ে নামিয়ে দেবো। 1 টাকায় চপ কিনে খেয়ে দে পুকুর পাড়ে ঘুমিয়ে পড়বি। সালা সব কটা প্রাণী মারা যাবে। Ugly.